মেশিন চলাকালীন ইন কেস যদি আপনার গায়ে লাগে যায় বা কাজ করার ক্ষেত্রে হাত লেগে যায়, ইনস্ট্যান্ট এটা সেন্সর আছে, ইনস্ট্যান্ট অফ করে দিবেন। এমনি হাতের ব্লোয়ার অনেক দেখছেন, ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার, পেট্রোল তেলে চলবে। আমি একটা মেশিন নিয়ে 5-6 বছর রাফ ইউজ করব, তাদের জন্য আমরা এই মেশিনটি দিচ্ছি। ফুল সেটআপ থাকে ইঞ্জিনটা, আপনি আসবেন পুরান ইঞ্জিনটা জমা দিয়ে নতুন ইঞ্জিন নিতে পারবেন। পিটের সিস্টেম, এটা হলো ব্যাকপ্যাক ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার, জার্মানি, অরিজিনাল জার্মানি, খোদাই করা জার্মানি, তাদের ক্ষেত্রে আমরা এটা দিতে পারবো। অন্য মেশিনের তুলনায় এই ইঞ্জিনটা হলো বড়, সাইজটা বড়। কি স্টার্টার গুলো নষ্ট হয়ে গেছে বা কাজ হচ্ছে না, বিভিন্ন কোয়ালিটি আছে। ভালো মানের মধ্যে চাচ্ছে, চিপ রেটের মধ্যে, বা যারা অল্প দামের মধ্যে ভালো মানের একটা করাত যারা নিতে চাচ্ছে। আর আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু গাছ কাটা করাত দেখাবো। পেট্রোল চালিত গাছ কাটা করাত, চেন স যেগুলোকে বলা হয়। এর পাশাপাশি দেখাবো পেট্রোল চালিত ব্লোয়ার। দেখতে পাচ্ছেন এখানে একটা আছে, ওই যে এখানে একটা আছে। এগুলো হচ্ছে পেট্রোল চালিত। ওই যে অনেকে দেখা যায় পিচ করে, রোডে পিচ করে, তখন কিন্তু ধুলাবালি পরিষ্কারের প্রয়োজন হয়। ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার, হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার। দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস বের হবে, আপনারা কিন্তু ধুলাবালি পরিষ্কার কাজের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন। তো আমরা এগুলো সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমাদের সাথে আছে শামীম ভাই। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দিবেন। জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হলো মুনতাহা মেশিনারিজ। এটা হলো ঢাকা নবাবপুরে পার্শ্ববর্তী কাপ্তান বাজার মোড় থেকে আব্দুর রহিম মুক্তিযোদ্ধা টাওয়ারের আন্ডারগ্রাউন্ডের 7 নম্বর দোকান। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখেও আসতে পারবেন আর কি। আর ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আপনাদেরকে তারা স্যাম্পল দিয়ে দেবে, প্রোডাক্ট দেখিয়ে দিবে। অথবা সবচেয়ে ভালো হয় যদি চান আপনারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন, প্রতিষ্ঠানে আসলে ভালো। আচ্ছা, তো আমরা এখন কিছু কালেকশন দেখবো। সর্বপ্রথম করাত দিয়ে শুরু করি, যেটাকে বলা হয় চেন স। অনেকে গাছ কাটা করাত নামে চেনে, চেন স নামে চেনে। ভাই কোনটা দেখাবেন আগে? আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি যারা কৃষক আছে বা যারা দিনমজুর, যাদের বাজেট অত নাই কিন্তু তারা একটা ভালো মানের মধ্যে চাচ্ছে, চিপ রেটের মধ্যে, বা যারা অল্প দামের মধ্যে ভালো মানের একটা করাত যারা নিতে চাচ্ছে আর কি। ভাই এটা কত ইঞ্চি? এটা হলো 18 ইঞ্চি। এটা হচ্ছে 18 ইঞ্চি। জি জি, হ্যাঁ, এটা হলো 18 ইঞ্চি একটা করাত। এটা হলো চাইনিজ প্রোডাক্টই, কিন্তু চাইনিজ প্রোডাক্টের মধ্যে হেভি কোয়ালিটি। আচ্ছা, ভালো মানের আছে। আমরা একটু দেখি, হেভি ডিউটি করাতটা দেখিয়ে দিচ্ছি। তো দর্শক আপনারা ভিডিও কল দিলে কিন্তু তারা আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। এটা হলো অটো কার্বোরেটর সিস্টেম। অটো কার্বোরেটর সিস্টেম আমি যদি আপনাদের দেখিয়ে দেই তাহলে ঠিক হবে। হ্যাঁ, আমরা একটু দেখি দর্শক, আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে অটো কার্বোরেটর সিস্টেম। ভাই এটা সুবিধাটা কি? সুবিধাটা কি, যদি আপনি কোনো সময় যদি হাত লাগিয়ে ফেলেন চেনের মধ্যে, নিজে নিজে ইঞ্জিন অফ করে দিবে। ও আচ্ছা, এই সিস্টেমটা আছে। জি জি জি, এই সিস্টেম আছে। আচ্ছা দর্শক, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অটো কার্বোরেটর সিস্টেম। তো দেখা যায় এই যে এটা হলো ফিল্টার। ও আচ্ছা, ফিল্টার। হ্যাঁ জি জি, এটা হলো 3 পিনের। এখান থেকে দেখা যাচ্ছে কিনা সরাসরি বুঝতে পারতেছি না। 3 পিনের অটো কার্বোরেটর সিস্টেম। মেশিন চলাকালীন ইন কেস যদি আপনার গায়ে লাগে যায় বা কাজ করার ক্ষেত্রে হাত লেগে যায়, ইনস্ট্যান্ট এটা সেন্সর আছে, ইনস্ট্যান্ট অফ করে দিবে ইঞ্জিন। ও আচ্ছা, মানে এই অটো কার্বোরেটর সিস্টেমটা এটা করা আছে। জি জি। তবে এটা প্রাইসটা কত রাখতেছেন? এটা প্রাইস পড়বে 18 ইঞ্চি, যেহেতু এটা প্রাইস পড়বে হলো 8500 টাকা। হ্যাঁ, 8500 টাকা। 2 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন এটার সাথে। আচ্ছা, 2 বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা হচ্ছে 18 ইঞ্চি। আচ্ছা, এরপরে কোনগুলো দেখাবেন? এরপর যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, ভাই আমার জাপানি দরকার বা কোরিয়ান প্রোডাক্টের মধ্যে, আমি একটা মেশিন নিয়ে 5-6 বছর রাফ ইউজ করব, তাদের জন্য আমরা এই মেশিনটি দিচ্ছি। এটা হলো মিৎসুবিশি ব্র্যান্ডের জাপানি মেশিন। এটা হলো TB50, মডেল নাম্বার TB50, মেড ইন জাপান, 90 সিসি ইঞ্জিন। আচ্ছা, এই ইঞ্জিনটা হলো অন্য মেশিনের তুলনায় এই ইঞ্জিনটা হলো বড়, সাইজটা বড়। এটা যে লাইনার রিং পিস্টন আছে, এটা সাইজটা বড়। আর এটা হলো বাট সাইজটা হলো 20 ইঞ্চি। আচ্ছা, এটা হবে 20 ইঞ্চি। আচ্ছা, 20 ইঞ্চি করাত সাইজ। এটার সাথে 2 বছরের সার্ভিস গ্যারান্টি, 1 বছর পার্টস গ্যারান্টি পাবেন। আচ্ছা, তবে এটা প্রাইসটা রাখতেছেন কত? এটার প্রাইস পড়বে হলো 12500 টাকা। এটা হচ্ছে 12500 টাকা। জি ভাই। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদের? এরপরে দেখাতে চাচ্ছি হলো, পরে আমরা দেখাবো স্টিল ব্র্যান্ড। হ্যাঁ, এটা হচ্ছে স্টিল ব্র্যান্ডের মধ্যে ভালো প্রোডাক্ট চান, যে জার্মানি, অরিজিনাল জার্মানি, খোদাই করা জার্মানি, তাদের ক্ষেত্রে আমরা এটা দিতে পারবো। আচ্ছা ভাই, এটা কত ইঞ্চি? এটার মধ্যে 18, 16, 20 বাই সবই হবে প্রত্যেকটা। এটার সর্বনিম্ন শুরু হচ্ছে 14500 থেকে। যত বার সাইজ বড় হবে 2 ইঞ্চি করে বাড়বে, আর ওইগুলির সাথে সাথে 500 টাকা এক্সট্রা দিতে হবে। আচ্ছা, এটা কত ইঞ্চি বললেন ভাই? এখানে আছে হলো 16 ইঞ্চি। 16 ইঞ্চি। তো এটা প্রাইস কত রাখতেছেন বলেন? এটা পড়বে হলো 14500 টাকা। 14500 টাকা 16 ইঞ্চি। তো এর বড় সাইজ তো আপনার কাছে আছে? জি জি, এর বড় সাইজ ধরেন আপনি 18 ইঞ্চি নেবেন তাহলে পড়বে হলো 15000 টাকা। 20 ইঞ্চি নিলে পড়বে হলো 15500 টাকা। মানে বার সাইজ অনুযায়ী 500 টাকা বাড়তি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। তো এটার সাথে ওয়ারেন্টি বিষয়টা বলে দিবেন। এটার সাথে আপনি পাচ্ছেন হলো 3 বছরের সার্ভিস গ্যারান্টি, 1 বছর পার্টস গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আরো কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এর বাইরেও অন্যান্য করাত যদি আপনারা নিতে চান নিতে পারবেন। ভাই এটা রাখার উদ্দেশ্য কি, এই যে ইঞ্জিনটা রাখার উদ্দেশ্য? এটা হলো যাদের অলরেডি একটা মেশিন আছে কিন্তু মেশিনটা ভালো আপনি সার্ভিস দিচ্ছে না, কয়দিন পর পর ইঞ্জিন চেঞ্জ করাতে লাগে, তাদের জন্য আমরা ইঞ্জিন সেপারেট ইঞ্জিন নিয়ে আসি। কোনো বাটটার কিছুই নেই এখানে, জাস্ট লাইনার রিং পিস্টন একবারে ফুল সেটআপ থাকে ইঞ্জিনটা। আপনি আসবেন পুরান ইঞ্জিনটা জমা দিয়ে নতুন ইঞ্জিন নিতে পারবেন আমাদের থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই সুযোগটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। জি অবশ্যই। ঠিক আছে ভাই, এরপরে কি দেখাবেন আমাদের? জি এরপর দেখাবো আমরা হলো ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার বা ইলেকট্রিক ব্লোয়ার। এমনি হাতের ব্লোয়ার অনেক দেখছেন, ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার পেট্রোল তেলে চলবে, পেট্রোলে চলবে। আচ্ছা দেখা যায় রোডে কিন্তু তার থাকে না, বিদ্যুৎ নেওয়া কষ্ট। তো এই ক্ষেত্রে পেট্রোল চালিত ব্লোয়ার কিন্তু অনেকেই খোঁজেন। এই যে একটা আছে হাই প্রেসার ব্লোয়ার। আর এই যে এখানে তো এটা তো অনেক বড়, এটা হলো হ্যান্ড ক্যারি, যে কোনো যে হ্যান্ড ক্যারি করবেন। আর যাদের হাতে ধরতে ধরতে ব্যথা হয়ে যায়, অথবা আরো বড় দরকার, জি জি জি, তাদের জন্য আমরা দিচ্ছি হলো পিঠের সিস্টেম। এটা হলো ব্যাকপ্যাক ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, এটা কি 2 স্ট্রোক না 4 স্ট্রোক? এটা হলো 2 স্ট্রোক ইঞ্জিন। এটা হচ্ছে 2 স্ট্রোক ইঞ্জিন, এটাও 2 স্ট্রোক। জি জি ঠিক আছে। এটার সাথে এটা এখান থেকে হলো পাইপ সাইড হলো মানে যা যা লাগে সব থাকবে। এটা আপনার মোট 3 ফুট পাইপ থাকবে। ও 3 ফুট লম্বা, মানে যতটুকু দরকার আর কি। জি জি যতটুকু থাকবে। এখানে হাতে হলো আপনি এটা কন্ট্রোলটা করতে পারবেন। আচ্ছা বন্ধ থাকবে। আচ্ছা জি জি জি, চালু করতে পারবেন। বিভিন্ন রিসোর্ট ইন্ডাস্ট্রিয়াল জায়গা আপনার যাদের বড় অফিস আছে, প্রশাসনিক জায়গায় এসব ব্লোয়ারগুলো আমরা দিয়ে থাকি। আচ্ছা এগুলা দরকার হয়। ভাই কোনটার প্রাইস কত? ভাই এটার প্রাইস পড়বে হলো 22500 টাকা। 22500 টাকা। আর এই যে যেটা দেখালেন ছোটটা, যাদের অত বড় কাজ নেই, একটু ছোটটার মধ্যে হলে হয়, তাদের জন্য হ্যান্ডটা এটা হলো 18000 টাকা। এটা হচ্ছে 18000। জি জি, সবগুলোর সাথে 3 বছর সার্ভিস গ্যারান্টি, 1 বছর পার্টস গ্যারান্টি থাকবে। পার্টস গ্যারান্টি, জি জি। আচ্ছা 1 বছরের পার্টস গ্যারান্টি পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক এই ভিডিওতে আপনাদের কিছু করার দেখিয়ে দিলাম, আর দেখিয়ে দিলাম ইন্ডাস্ট্রিয়াল ব্লোয়ার। আর এগুলার পার্টস তো अवेलेबल আছে, এগুলি সবকিছু পার্টস अवेलेबल আছে। আপনার মেশিন ইনশাআল্লাহ 2-3 বছর আপনি হাত দেওয়া লাগবে না। ইন কেস যদি কোনো সমস্যা হয় আমরা সার্ভিস করে দিব। আমাদের এখানে কিছু পার্টস আছে আপনি ইয়া করতে পারবেন। এগুলি ছোট ছোট পার্টস যেগুলি বলে ভাই এগুলি হবে না, একটা দাম অনেক রাখে, এই ধরেন এগুলি স্পার্কিং প্লাগ, তারপরে এগুলি ব্রেক শু সব আছে এখানে। তারপরে এই যে এখানে আপনার এই যে এগুলাও কিন্তু আছে। এগুলো হলো এই যে এই রাবার পর্যন্ত আমরা নিয়ে আসি। ও মানে এগুলাও পাবেন, এই সেফটি রাবার এগুলো আমরা নিয়ে আসি। আচ্ছা এগুলাও কিন্তু পাবেন, মানে মোটামুটি সব ধরনের পার্টস আপনারা এখান থেকে পাবেন। আর দেখতে পাচ্ছেন এই যে অন্যান্য মেশিনের পার্টসও কিন্তু এখানে রাখা আছে। এর পাশাপাশি এই যে কিক স্টার্টারগুলো। আচ্ছা কিক স্টার্টারগুলো যাদের অলরেডি মেশিন আছে কিন্তু মেশিনে কিক স্টার্টারগুলো নষ্ট হয়ে গেছে বা কাজ হচ্ছে না, বিভিন্ন কোয়ালিটি আছে। চেঞ্জের মধ্যে 4-5টা কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি, সব কোয়ালিটির মধ্যে এগুলি হবে। আচ্ছা কিক স্টার্টারগুলো নিতে পারবেন গাছ কাটা মেশিনের। জি জি। দর্শক এই ভিডিওতে আমি আপনাদের কিছু গাছ কাটা মেশিন দেখিয়ে দিলাম, আর কিছু ব্লোয়ার মেশিন দেখিয়ে দিলাম ইন্ডাস্ট্রিয়াল। তো যারা নিতে চান চলে আসবেন সরাসরি মুনথা মেশিনারিজে, আর স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করুন। ভাই কন্ডিশনের বিষয়টা বলে দিবেন আর ঠিকানাটা বলে দিবেন। যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। ঢাকা শহরের বাইরে 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে দিই। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।